পিকু, এগুলো কে করছে? তুমি করছো? ও মাই গড, এগুলো কি? কি হয়েছে তোর? তো কি করছো সেগুলো? হুম হুম, উঠে না উঠে না। বুঝছো? পিকু, কি করছো এগুলা? হ্যাঁ, কি হয়েছে? শরীর খারাপ লাগতেছে? কি হয়েছে বাবা? হুম, বমি করে কি করছে? ও মাই গড, কি করছিস তুই এগুলা? হ্যাঁ, তো দেখলে উফ,